স্বাগতম বন্ধুরা লার্নিং উইথ পূর্ণ ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ভারতীয় নারী কবি তরু দত্ত রচিত অসাধারণ কবিতা আওয়ার ক্যাজুয়াল ইন আ ট্রি। এই কবিতা শুধু একটা গাছকে নিয়ে লেখা নয়, এটা এক গভীর স্মৃতিচারণ, ভালোবাসা আর বিচ্ছেদের এক অনুপম চিত্র। চলো শুরু থেকে শেষ পর্যন্ত এই কবিতাটি লাইন ধরে ধরে সহজ ভাষায় বুঝে নিই। আওয়ার ক্যাজুয়াল ইন আ ট্রি, তরু দত্ত। Like a huge python winding round and round, the rugged trunk indented deep with scar. এই গাছটি যেন এক বিশাল পাইথন সাপ, যেটা গাছের কাটা দাগওয়ালা কাণ্ডকে জড়িয়ে ধরেছে অনেক পাখি। Up to its very summit near the star, a keeper climbs in whose embraces bound. No other tree could live. লতাটি এমনভাবে গাছের মাথার পর্যন্ত উঠে গেছে যেন আকাশের তারা ছুঁতে চাইছে। এই লতা এত শক্তভাবে পেঁচিয়ে আছে যেন আর কোনো গাছ এর মধ্যে বেঁচে থাকতে পারবে না। বাট গ্যালান্টলি দ্য জায়ান্ট ওয়ার্স দ্য স্কার্ফ অ্যান্ড ফ্লাওয়ার্স আর হাং ইন ক্রিমস ক্লাস্টার্স অল দ্য বাওয়াজ অ্যামাং। তবুও গাছটি সাহসের সঙ্গে এই লতাকে পরিধান করে, যেন এক লাল ফুলের মালা গাছের সব ডালে ঝুলে আছে। When on all day are gather bird and bee, এই গাছে সারাদিন পাখি ও মৌমাছিরা ভিড় করে। And often at nights the garden overflow with one sweet song that seems to have no close, sung dangling from our tree while man repose. রাতে এই গাছ থেকে ভেসে আসে এক মধুর গান, যেটার কোনো শেষ নেই। এটি ছিল প্রথম স্তবক এবং এর গুরুত্বপূর্ণ শব্দার্থ। When first my casement is wide open thrown, and on my eyes delighted on its rest. ভোরে জানালা খুললেই কবির চোখে পড়ে প্রিয় গাছটি, আর মন আনন্দে ভরে যায়। Something and most in winter on its crest, a grey baboon sit statue like alone watching the sunrise. বিশেষ করে শীতে গাছের মাথায় একটি ধূসর রঙের বাঁদর একা বসে থাকে, যেন মূর্তির মতো, আর সে সূর্যোদয় দেখে। While on lower boughs his puny offspring leap about and play. গাছের নিচের ডালে ছোট ছোট বানরগুলো লাফাচ্ছে ও খেলছে। And far and near coquillas hail the day, and to their pastures went our sleepy cows. দূর ও কাছের কোকিলেরা দিনটিকে স্বাগত জানাচ্ছে, আমাদের গরুগুলো ধীরে ধীরে মাঠের দিকে যাচ্ছে। And in the shadow on the broad tank cast by that whole tree so beautiful and vast, the water lilies spring like snow and must. গাছের বিশাল ছায়ায় পুকুরের জলে ফুটে উঠছে সাদা শাপলা ফুল, যেন বরফের মতো জমে আছে। এটি ছিল দ্বিতীয় স্তবক। এর গুরুত্বপূর্ণ শব্দার্থ দেখে নাও। But not because of its magnificence, dear is the casuarina to my soul. এই গাছটি শুধু তার সৌন্দর্যের কারণে নয়, কবির হৃদয়ে স্থান করে নিয়েছে অন্য কারণে। Beneath it we have played though yes my role. O sweet companions loved with love intense, for your sake shall the tree be ever dear. এই গাছের নিচে কবি ও তার বন্ধুরা খেলছেন, সেই বন্ধুদের জন্যেই যাদের খুব ভালোবাসতেন। এই গাছ চিরদিন প্রিয় থাকবে। Blend with your image it shall arise in memory, till the hot tears blind mine eyes. বন্ধুদের স্মৃতির সঙ্গে মিশে গিয়েছে এই গাছ, মনে পড়লে কবির চোখে জল এসে যায়। What is that dirge like murmur that I hear, like the sea breaking on a single beach? কবি এক ধরনের বিষণ্ণ সুর শুনতে পান, যেন সমুদ্রের ঢেউ পাথরে আছড়ে পড়ছে। It is the tree's lament and eerie speech, that happily to the unknown land may reach. এটা যেন গাছটির কান্না, এক রহস্যময় ভাষা, যা হয়তো অজানা জগতেও পৌঁছাতে পারে। তৃতীয় স্তবকের বিশেষ শব্দার্থ। আওয়ার ক্যাজুয়াল ইন আ ট্রি কবিতায় তরু দত্ত তার প্রিয় গাছটির বর্ণনা দিয়েছেন, যা তার শৈশব ও হারানো প্রিয়জনের সঙ্গে জড়িত আছে। গাছটি প্রকৃতির সৌন্দর্য, স্নেহ, বন্ধুত্ব ও স্মৃতির প্রতীক। কবি এই গাছকে ভালোবাসেন কারণ এটি তাকে তার প্রিয় বন্ধুদের কথা মনে করিয়ে দেয়, যারা আজকে আর বেঁচে নেই।
মনের আবেগ, স্মৃতি এবং ভালোবাসারও এক শক্তিশালী চিত্র। বন্ধুরা, এই ছিল আওয়ার ক্যাজুয়ারিনা ট্রি কবিতার সহজ ব্যাখ্যা। তরু দত্ত এই কবিতার মাধ্যমে দেখিয়েছেন একটি গাছ কত গভীরভাবে আমাদের স্মৃতির সঙ্গে জড়িয়ে থাকতে পারে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন ভিডিও পেতে থাকুন লার্নিং উইথ পূর্ণ চ্যানেলে। দেখা হবে পরের ভিডিওতে।